হ্যাঁ, আরডি ইএনটি সেন্টার থেকে আর একটা অ্যাওয়ারনেস ভিডিও নিয়ে এলাম। আমার পাশেই আমার পেশেন্ট রয়েছে, যাকে নিয়ে এই ভিডিওটা আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কেন আমি ভিডিওটা করলাম। আপনার বাড়ি কোথায়? সুন্দরবন। কি সমস্যা নিয়ে আপনি এসেছিলেন? আমার কানে সাধারণত প্রচুর পরিমাণে শব্দ হতো। সেটা কি দুটো কানেই হতো? দুটো কানে হতো। আর একটা কি সমস্যা ছিল? আর একটা শোনার সমস্যা ছিল, শব্দের কারণে শুনতে পেতাম না। এই যে আমি এখন যে কথাগুলো বলছি আপনি বুঝতে পারছেন তো? হ্যাঁ, এখন বুঝতে পারছি। আগে কি এরকম শব্দ বুঝতে হ্যাঁ, পারতেন? আগে একদমই বুঝতে পারতেন না। দেখুন, ইনি একদিকে কানে শুনতে পারছিলেন না, অন্যদিকে কানে প্রচণ্ড আওয়াজ হতো, দুটো কানেই আওয়াজ হতো। আপনি আপনার এখন আওয়াজ কত পার্সেন্ট কম হয়েছে? এখন 70% কম হয়ে গেছে। ওনার 70% আওয়াজ চলে গেছে। তো কি থেরাপিটা হচ্ছে আপনার? পিআরপি থেরাপি হচ্ছে। পিআরপি থেরাপি করা হচ্ছে। আজকে 6 নম্বর পিআরপি হবে, তাই তো? হ্যাঁ। 5 নম্বর হয়েছে জাস্ট, এই 6 নম্বর হবে। এর মধ্যে ওর 70% আওয়াজ চলে গেছে। ওর কাছে থেকে কথা বললে সব কথাই কিন্তু ভালো মতো বুঝতে পারছে। এর আগে ও যখন এখানে আসে তখন কিন্তু কাছে থেকে কথা বললে ও শুধু হাসতো, কিছু বলতে পারতো না, কারণ শুনতে পেত না। এ আরও কিছুদিন লাগবে একে নর্মাল করার জন্য। যে এই থেরাপির মাধ্যমে রিজেনারেশন হচ্ছে, মানে সেলগুলো ওর মারা গেছিল। মানে আমাদের যখন চুলের একটা ইমপ্রেশন থাকে, সেই ইমপ্রেশন ওই হেয়ার সেলগুলো ছিল, কিন্তু ওই হেয়ার সেলগুলো কোনো কাজ করতে পারছিল না, তার জন্য ও কান শুনতে পারতো না। আর অপর দিকে কিছু সংখ্যক ছেলের যে সাউন্ডটা তৈরি করার জন্য যেরকম শক্তি দরকার সেটার থেকে কম ক্ষমতা হয়ে গেছিল, তার পুষ্টিগতভাবে ওর কম ছিল ক্ষমতা, তার জন্য ও শুনতে পারতো না এবং তার সঙ্গে সঙ্গে টিনিটাস হতো। দুটোই সমাধান হবে। টিনিটাসটা আগে পুরোপুরি ঠিক হবে এবং শোনাটাও 100% চলে আসবে। দেখুন, মাত্র 5টা হয়েছে, এর আরও কিছু করতে হবে ওদের একে নর্মাল, তাহলে আমরা এই রিজেনারেশন থেরাপির মাধ্যমে করতে পারবো। তো পিআরপি দেখুন, আমাদের এখনও বহু ডক্টর আছে যারা বলছেন যে পিআরপি কি তারা জানে না, এই বলে কিছু ট্রিটমেন্ট আছে বলে জানেন না। এক, দ্বিতীয়, টিনিটাস নিয়েই পেশেন্টকে থাকতে হবে, এটা কোনো অসুখের মধ্যেই পড়ে না নাকি, এটা কোনো সমস্যাই না, কারণ ডাক্তারবাবু নিজের হয়নি, তিনি বুঝতে পারেন না যে এটা সমস্যাটা কী। এর জন্য অনেক পেশেন্ট যে সুইসাইড পর্যন্ত করে এবং করতে যায়, এই জিনিসটা তিনি উপলব্ধি করতে পারেন না। দ্বিতীয়, তার অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং সুইসাইডাল টেন্ডেন্সি, অ্যাট দ্য সেম টাইম রাত্রে ঘুমাতেও অসুবিধা হয়। দেখো, তোমার কি হতো এই শব্দের জন্য? প্রচুর মানে কোনো কাজে ফোকাস করতে পারতাম না। হ্যাঁ, খুব কষ্ট হতো আর কি, মানে অসহ্য যন্ত্রণা, মানে কানের মধ্যে এমন একটা অসহ্য যন্ত্রণা হলে এটা রাতে ঘুমের ব্যাপারে? ঘুমে কোনো অসুবিধা হতো না। তোমার ঘুমের সেরকম ব্যাঘাত হয়নি না, কিন্তু কাজে ফোকাস করতে? কাজে ফোকাস দিতে পারতাম। অনেক স্টুডেন্ট আছে যারা বলে যে আমি তো পড়াশোনাই করতে পারছি না এর জন্য। তো ওদের এটা কিন্তু এরকম না যে এটাকে মেনে নিতে হবে, ডেফিনেটলি চিকিৎসা আছে। এই টিনিটাস একটা জ্বর যেরকম ফিভার হলে তার বিভিন্ন রকমের কারণ থাকে, টিনিটাসের বিভিন্ন রকমের কারণ থাকে, তার রুট কজটা কী সেটা হলো ডায়াগনোসিস করতে হবে এবং তার চিকিৎসা করলে ডেফিনেটলি ঠিক হবে। কিন্তু তার মানে সমস্ত পেশেন্টকে পিআরপি করে দিতে হবে টিনিটাস হলে, তাও না, এবং সবাইকে আবার অপারেশন করে দিতে হবে, তাও না, মানে সেটা বুঝে করতে হবে। ইভেন এরকম পেশেন্ট আছে যাদের শুধু ওয়াক্স হওয়ার জন্য টিনিটাস হয়েছে, তাকে পিআরপি লাগবে না অপারেশন লাগবে? কোনোটাই লাগবে না, ওয়াক্স ক্লিয়ার করতে হবে, সিম্পল ব্যাপার। কারো ইনফেকশনের জন্য হচ্ছে, তাকে ডেফিনেটলি ওষুধ খাওয়ালে ইনফেকশন কন্ট্রোল করলে হয়ে যাবে। অতএব রুট কজটা জেনে তার চিকিৎসা করলে ডেফিনেটলি টিনিটাসের একটা পারফেক্ট চিকিৎসা হয় এবং পেশেন্টকে ঠিক করা যায়। এটা আমার পাশে যে পেশেন্ট সুন্দরবন থেকে অনেক দূর থেকে কলকাতাতে এসেছেন, আমাদের যে সেন্টারে এসেছেন সেন্টারটার নাম কি? আরডি ইএনটি সেন্টার। আর এই যে ডক্টরের কাছে চিকিৎসা হচ্ছে তার নাম কি? ডক্টর বিমল কুমার মন্ডল। ওরা এই ডক্টরই কিন্তু। এর আগে তুমি কোনো ডাক্তারের কাছে গেছিলে? আমি অনেক ডাক্তার দেখিয়েছি। অনেক ডাক্তার দেখিয়েছো, তারা কি বলেছে? তারা বলেছে যে অপারেশন করতে হবে বা ওটা সম্ভব না, অনেকে দিয়েছে, ওষুধ দিয়েছে, কিন্তু ওষুধ খেয়ে কোনো লাভ হয়নি। তারপর লাস্ট পর্যন্ত আমি ইউটিউবে ভিডিও দেখে
আর ডি সেন্টারে মানে যে ডাক্তার বলেছে সম্ভব না, কেন সম্ভব না বলেছে? এই কানে শব্দ ঠিক করা যায় না। ঠিক করা যায় না, তারা বলছিল যে এটা ঠিক করা সম্ভব না, এটা